আপনি এখন যেই ছবিটি দেখতে পাচ্ছেন তা একজন সাইকেলিস্টের পায়ের ছবি, যা প্রতিযোগিতার পর তোলা হয়েছিল। আর যেই রাস্তাটি আপনি দেখতে পাচ্ছেন তা খুবই গুরুত্বপূর্ণ একটি রাস্তা। আপনি কি কখনো ভেবেছেন এরোপ্লেন এত ভারী হওয়া সত্ত্বেও ল্যান্ড করার সময় এর চাকা ফেটে যায় না কেন? আপনি কি কখনো ভেবেছেন আপনার হাঁচি আটকে রাখলে কি ক্ষতি হতে পারে আপনার শরীরের? এমনই সব আশ্চর্য রকম ফ্যাক্ট নিয়ে আমাদের আজকের এই ভিডিও। নাম্বার 1, আপনি এখন যে গেট পাসটি দেখছেন সেটা কোনো পার্কের খেলনা গেট পাস নয়। এটি হচ্ছে মিয়ানমারে অবস্থিত একটি রেস্টুরেন্টের ডিসকাউন্ট পাস। এর প্রতিটি পাসওয়েতে ডিসকাউন্ট লেখা রয়েছে। গ্রাহকরা তার শরীরের আকৃতি অনুযায়ী সেই পাসওয়ে দিয়ে অতিক্রম করবেন এবং তারপর আপনি সেখানে যা খাবেন তার উপর সেই পরিমাণ ডিসকাউন্ট পেয়ে যাবেন। লক্ষ্য করুন, সর্বশেষ একটি চিকন পাসওয়ে রয়েছে যা দিয়ে অতিক্রম করতে পারলে তার জন্য সমস্ত খাবারে থাকবে 100% ডিসকাউন্ট। আমাদের দেশের রেস্টুরেন্টগুলোতে যদি এমন পাসওয়ে থাকতো তাহলে আপনি কোন পাসওয়ে দিয়ে অতিক্রম করতেন তা কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না কিন্তু। নাম্বার 2, এখন যে ছবিটি দেখতে পাচ্ছেন তা কোনো ভাইরাস নয়। এটা হচ্ছে এক ধরনের ফল। এর নাম হচ্ছে উলফিয়া। আশ্চর্যের বিষয় হলো পৃথিবীতে এটাই সবচেয়ে ছোট ফল, যার এভারেজ সাইজ হচ্ছে 1 মিলিমিটার। নাম্বার 3, ইন্ডিয়ার রাজধানী মুম্বাইয়ে হয়তো অনেকগুলো এয়ারপোর্ট রয়েছে, কিন্তু আয়তন কতটুকুই বা হবে। কিন্তু আপনি হয়তো বিশ্বাস করবেন না, সৌদি আরবে অবস্থিত কিং আব্দুল হামিদ এয়ারপোর্ট আয়তনে এত বিশাল যা পুরো মুম্বাই শহর থেকেও বড়। আসলে সৌদি আরবে যদি কিছু হয় তাহলে সেটা হবে নাম্বার 1, আর না হলে হবে দ্য অনলি ওয়ান। নাম্বার 4, 2009 সালে ব্রায়ান অ্যাক্টন একবার ফেসবুকে জবের অ্যাপ্লাই করেছিলেন, কিন্তু তাকে সরাসরি না করে দেয়া হয়। তাকে না করে দেওয়ার জন্য ফেসবুককে অনেক মূল্য দিতে হয়েছিল। 2014-তে ব্রায়ান অ্যাক্টনের তৈরি করা হোয়াটসঅ্যাপ ফেসবুককে $19 মিলিয়ন দিয়ে কিনতে হয়। সুতরাং জীবনে সবসময় সেখানেই থাকবেন যেখানে আপনার ট্যালেন্টের কদর পাওয়া যাবে। নাম্বার 5, আপনি যখন কোনো নামি দামি রেস্টুরেন্টে যান তখন টেবিলে প্লেট এবং চামচ সাজানো দেখতে পাবেন স্ক্রিনে দেখানো এই ছবির মতোই, যা কিনা একটি সিক্রেট মেসেজ। এই সাজানোর ধরন অনুযায়ী বিভিন্ন ধরনের সিক্রেট মেসেজ দেয়া হয়ে থাকে, যেমন হতে পারে আপনার পূর্বে এই প্লেটে যে খাবারটি সার্ভ করা হয়েছিল তা হয়তো অনেক সুস্বাদু ছিল। নাম্বার 6, এখন যে রাস্তাটি দেখতে পাচ্ছেন তা কোনো সাধারণ রাস্তা নয়। এই রাস্তাটি হচ্ছে জার্মান এবং নেদারল্যান্ডের সীমারেখা। এমন সীমারেখা দেখে জার্মান এবং নেদারল্যান্ডের বন্ধুত্বের ব্যাপারে নিশ্চয়ই নতুন করে আর কিছুই বলতে হবে না। জার্মান এবং নেদারল্যান্ডের বন্ধুত্ব সম্পর্কে আপনার কি মতামত কমেন্ট করে আমাদের নিশ্চয়ই জানাবেন। নাম্বার 7, এবার আসি এরোপ্লেনের কথায়, যার ওজন প্রায় 2.5 লাখ কেজি হওয়া সত্ত্বেও প্লেন ল্যান্ডিং করার সময় কেন তার চাকা ফেটে যায় না? এই প্রশ্ন হয়তো আপনার মাথায় এর আগেও এসেছে, কিন্তু এর উত্তর কি জানেন আপনি? এর উত্তর খুবই সহজ। কারণ এই টায়ার সাধারণ টায়ারের তুলনায় 6 গুণ বেশি বড় হয়ে থাকে, আর সাধারণ গ্যাসের পরিবর্তে নাইট্রোজেন গ্যাস দিয়ে রিফিল করা হয়, যা এই চাকাকে হাই প্রেসার এবং টেম্পারেচার থেকে রক্ষা করে। আর এটা তৈরি করার সময় রাবারের সাথে নাইলন এবং স্টিলের ব্যবহার করা হয়। নাম্বার 8, এখন আপনি যে ছবিটি দেখতে পাচ্ছেন তা কিন্তু ফটোশপে তৈরি করা নয়। এটি পেরুতে অবস্থিত একটি ভয়ঙ্কর রাস্তা। রাস্তাটি এত ভয়ঙ্কর যে মানুষ এই রাস্তাটিকে স্টেয়ার্স অফ ডেথ বলে থাকেন। নাম্বার 9, যদি কখনো আপনার মোবাইল কিংবা কম্পিউটারে ইউটিউব অথবা গুগলের মতো জেনারেল ওয়েবসাইটগুলো ওপেন না হয়, তখন গুগল ক্রোমের ইনকগনিটো মোডে খুব সহজেই সেই সাইট ব্রাউজ করতে পারবেন। কারণ এই মোডে কোনো ওয়েবসাইট থেকে আপনার মোবাইল কিংবা কম্পিউটারে কোনো কুকিজ ডাউনলোড হবে না। নাম্বার 10, দুনিয়াতে এমন অনেক আশ্চর্যজনক বিষয় রয়েছে যার ব্যাপারে বিজ্ঞানীরা এখনো পর্যন্ত কোনো সিদ্ধান্তে পৌঁছাতে পারেননি। তার মধ্যে একটি হচ্ছে কানাডায় অবস্থিত এই লেক, যার নাম লেক কেলোক। এটা এমন একটি লেক যাতে দুনিয়ার অন্য সব লেক থেকে বেশি মিনারেল পাওয়া যায়। এখানে যতগুলো বৃত্ত দেখতে পাচ্ছেন তাতে আশ্চর্যজনকভাবে ভিন্ন ভিন্ন কেমিক্যাল রয়েছে। স্থানীয় বাসিন্দারা বলেন এখানকার ভিন্ন ভিন্ন কেমিক্যাল কম্পোজিশন বিভিন্ন কঠিন রোগের ঔষধ হিসেবে ব্যবহার করা হয়। নাম্বার 11, আপনি হয়তো কখনো কোনো কারণে আপনার হাঁচিকে আটকে রেখেছেন, কিন্তু আপনি কি জানেন যদি আপনার হাঁচিকে আটকে রাখেন তখন কতটুকু প্রেসার সহ্য করতে হয় আপনার শরীরকে? তবে শুনুন সেই ফ্যাক্টের কথা। আপনি যখন হাঁচি দেন তখন তার বেগ থাকে ঘন্টায় 160 কিলোমিটার। তো একবার ভেবে দেখুন, 160 কিলোমিটার বেগে চলা একটি গাড়িকে যদি আপনি হঠাৎ থামিয়ে দেন তাহলে সেই গাড়ির কি অবস্থা হতে পারে? ঠিক তেমনি ভাবে আপনি যখন আপনার হাঁচিকে আটকে রাখার চেষ্টা করেন তখন আপনার রেসপিরেটরি সিস্টেমের উপর 24 গুণ বেশি প্রেসার পড়ে, যার ফলে আপনার কানের পর্দা ফেটে যেতে পারে এবং আপনার চোখে থাকা সূক্ষ্ম রক্তনালীগুলো ড্যামেজ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
এক কথায় বলতে গেলে হাঁচি আটকে রাখার কারণে আপনার অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। সুতরাং আমার অনুরোধ থাকবে, আপনি কখনো আপনার হাঁচি আটকে রাখার চেষ্টা করবেন না, কারণ হাঁচি মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি আশীর্বাদ। তাই হাঁচি দেওয়ার পর আলহামদুলিল্লাহ বলতে কখনো যেন আমরা ভুলে না যাই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে দিন। আরও এমন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দিন। ধন্যবাদ বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।